আমি জানি, আমি জানি আমার বাথরুমে যাওয়ার কথা শুনে তুমি বাবার বাড়িতে পালাবে, সেটা আমি ভালোভাবেই জানি। আর সেই জন্য কি করেছিলাম জানো? সেই জন্য আমি ঠিক ঠিক দেখো, ওই বারান্দার সামনে আমি সার্ফ জল দিয়ে রেখেছি। আমি ভালো করে জানতাম তুমি এই সন্তানটা নষ্ট করবে না, আর সেই কারণে আমি ওখানে সাবান জল দিয়েছি, যাতে তুমি বাড়িতে গিয়ে পড়ে যাও এবং আপনা আপনি বাচ্চাটা নষ্ট হয়ে যায়। আমার সাথে আমি আগেই বলছিলাম সুস্মিতা, যাই করো তুমি পাঙ্গা নেবে না, আর এই পাঙ্গা নেওয়ার ফল কি হলো দেখো তুমি আজ। এবার তো তোমাকে যেতে হবে ডাক্তারের কাছে, তখন তখন তুমি কি করবে? পাঙ্গা নেওয়া, আমার সাথে পাঙ্গা নেবে, আমার সাথে। খুব যন্ত্রণা, যন্ত্রণা হচ্ছে, সহ্য করতে পারছি না। সে তো হবেই, আমি অ্যাম্বুলেন্সে ফোন করছি, চলো ডাক্তারের কাছে। কন্যা সন্তান নেবে, কন্যা সন্তান। কি গো, কয়েকদিন ধরে দেখছি তুমি মনমরা হয়ে বসে থাকো, কি হয়েছে তোমার? কই, কিছু হয়নি তো আমার। তুমি যতই এড়িয়ে যাও, কিছু তো একটা হয়েছে তোমার। বলো আমাকে, কি হয়েছে তোমার? সুস্মিতা, 5 বছর আগের সেই ঘটনার কথা বারবার ধরে আমার মনে চলে আসছে। আমি ইচ্ছে করে অহংকারের বসে আমাদের জীবনে আসা সন্তানকে আমি নষ্ট করেছি। আর আজ দেখো, 5 বছর হয়ে গেল আমরা সন্তানের মুখ দেখতে পাচ্ছি না। এটা বুঝি এটা বুঝি আমার পাপের ফল। এটা এটা আমার পাপের ফল। আমি ভালোভাবে বুঝতে পারছি। যে সন্তান প্রকৃতির নিয়মে আপনা আপনি এসেছিল, তুমি তো সে সন্তানকে দানবের মতো নষ্ট করে দিয়েছো। এবার আর কি করার আছে? সারা জীবন তোমাকে কষ্ট পেতে হবে, সারা জীবন। সুস্মিতা, তুমি ওভাবে আর আমাকে আঘাত দিও না। আমার মধ্যে ভুল ধারণা ছিল যে কন্যা সন্তান হয়তো সংসারের অভিশাপ, কিন্তু আমি বুঝতে পারিনি যে এই কন্যা সন্তান থেকে পৃথিবীর সমস্ত প্রাণীর সৃষ্টি হয়েছে। এত বড় মহা পাপ আমি করেছি, তার তো সাজা আমাকে পেতেই হবে। আর তাই দেখো, আজ 5 বছর হয়ে গেল আমি এখনও সন্তানের বাবা হতে পারলাম না। এই আফসোস আমার থেকে গেল। হয়তো সারা জীবন এভাবে আমাকে থাকতে হবে, সারাটা জীবন। সেদিনের সেই কথা এখন আমার মনে এলে আমার ছাতিটা কেঁপে ওঠে, গা শিউড়ে ওঠে, লোম খাড়া হয়ে যায়। তুমি তোমার নিজের সন্তানকে নষ্ট করার জন্য মেঝেতে সার্ফ জল ঢেলে দিয়েছিলে। ছি, এরকমও মানুষ হয়? ছি। তুমি আমায় ক্ষমা করে দাও সুস্মিতা, ক্ষমা করে দাও। জানি এ দোষের কোনো ক্ষমা হয় না, তবু পারলে ক্ষমা করে দিও। আর এই ভুলটা যেন জগতের কোনো বাবা না করে। আমি এ জীবনে সন্তানের মা আর হতে পারবো না, আর মা হতে পারবো না।